कि एक आत्मा एक प्राण हुए सर्वत्र प्रचार करछे तो उनादेर मुख थेके आमरा उनार गुणगान श्रवण करे आसछे सो द लास्ट फ्यू डेज वी हैव बीन हियरिंग फ्रॉम द गॉड ब्रदर्स आवर गुरु वर्गस वी हैव बीन हियरिंग दोज हु हैव जॉइंटली एंड टुगेदर दे हैव बीन कैरिंग आउट दिस प्रीचिंग मिशन वी हैव बीन हियरिंग फ्रॉम देयर स्पीचेस देयर टॉक्स तो सेखान थेके आमरा মহারাজের অসংখ্য অনন্ত মহিমা শ্রবণ করছে সো উই হিয়ার ফ্রম দ্যাট মহারাজেস আনকাউন্টেবল আনলিমিটেড ওয়ান্ডারফুল ট্রান্সেন্ডেন্টাল কোয়ালিটিস তো আমি অত্যন্ত ক্ষুদ্রতে ক্ষুদ্র আমি অত সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না দু একটা মহারাজের সান্নিধ্য যা প্রাপ্ত হয়েছিলাম আমি সেটাই বলার চেষ্টা করব সো আই ডিড নট আই উইল আই এম ভেরি ভেরি ইনসিগনিফিকেন্ট বাট ওয়ান আর টু ইনসিডেন্টস দ্যাট অকার্ড ইন মাই লাইফ উইথ মহারাজ আই উইল ট্রাই টু রিলেট দোজ ওয়ান্স তো আমি যখন প্রথম 1980 সালে মায়াপুর নিবক্ত তখন খুব কম সংখ্যক ভক্ত মায়াপুরে ছিল When I had joined ISKCON Mayapur in the year 1980, at that time there was only very few devotees here. তো বেশিরভাগ ক্লাস ইংলিশে হতো আর বাংলা ক্লাস খুব কমই হতো So most of the classes, Bhagavatam classes was in English and Bengali classes were very very few. আর ইংলিশ ক্লাস যে অনুবাদ হতো বেশিরভাগ হাফ অনুবাদ হতো হাফ অনুবাদ হতো না And the English classes half the time they were translated and half the times they were not translated তো একদিন রাতে আমরা শ্রবণ করলাম যে একজন কলকাতা থেকে বাংলা ভাষী একজন মহারাজ এসেছেন উনি বাংলায় প্রবচন রাখবেন সো ওয়ান নাইট উই হার্ড দ্যাট ওয়ান সন্ন্যাসী ক্লাস খুব সুন্দর হয়েছে আমাদের খুব ভালো লাগছে আপনি রোজ ক্লাস দিবেন সো মহারাজ গেভ আ ফ্যান্টাস্টিক ক্লাস আফটার দ্য ক্লাস উই টোল মহারাজ মহারাজ টুডেস ক্লাস ওয়াজ ভেরি নাইস ইউ প্লিজ গিভ আস ক্লাস এভরি ডে ইউ গিভ লেকচার এভরি ডে তো মহারাজ বলছিলেন যে আমি তো এখানে থাকি না আমি থাকি কলকাতায় আমার কলকাতা সেবা আমি মাঝে মাঝে কখনো আসবো আমি ক্লাস দেবো দেন মহারাজ সেড অ্যাকচুয়ালি আই ডোন্ট স্টে হিয়ার আই স্টে ইন ক্যালকাটা I come here time to time. Whenever I come, I will give class. So Maharaj class diye Lotus building e upore uthe jacchilen. Tokhon amader dui tai building chilo Lotus building and Long building. In those days we had only two buildings, the Lotus building and the Long building. So after class Maharaj was going up on the Lotus building. To amader shonge je sob bhokto chilen tar moddhe dui ekjon bhokto Maharaj ke bolchen je Maharaj আমরা আপনার থেকে দীক্ষা নিতে চাই সো উই হ্যাড সাম ডিভোটিস উইথ আস এন্ড ওয়ান অর টু ডিভোটিস দে সেড মহারাজ উই উড লাইক টু অ্যাকসেপ্ট ইনিশিয়েশন ফ্রম ইউ তো তখনও মহারাজ দীক্ষা গুরু হননি তো তাই জন্য মহারাজ কি উত্তর দেবেন তো মহারাজ বলছে আগে তোমাদের ভাষা জ্ঞান জানা উচিত কার সঙ্গে কীরকম কথা বলা উচিত তোমরা সবে মাত্র ইস্কনে আসছো তো এটা আমাদের বললেন সো Maharaj, he was not initiating Guru at that time. So actually he was a little upset and he said, first of all, you should learn how to speak. You should learn some manners, how to speak to who. You have just joined ISKCON. So I said that Maharaj was very happy to be here. So I was very happy to be here with our Nutan Bhaktar. So then we understood that Maharaj got a little upset because we as new devotees
were actually pressurizing him for initiation. তো এরপর আমি দুই বছর পরে কলকাতা জয়েন কলকাতা সংকীর্তনে যাই. After this, after 2 years, I had gone to Calcutta for the Calcutta Sankirtan party. তো সংকীর্তনে আমরা সাধারণত কলকাতা নাকতলা বলে একটা জায়গায় আমরা থাকতাম. Because we were doing Sankirtan, we would actually reside in a place called Naktala, which is in Calcutta. তো ওখান থেকে আমরা মন্দিরের প্রসাদ পেতাম আর তারপর আমরা সংকীর্তন বেরিয়ে যেতাম প্রচারে. From there we used to come to the temple, we used to take prasadam at the temple and then we would go out on Sankirtan. Maharaj Renu Park থাকতেন. Maharaj used to stay at Reni Park. তো মহারাজ তারপরে উনি সিদ্ধান্ত নিলেন আমাদের সঙ্গে থাকবেন মাঝে মাঝে এসে. Then Maharaj, he decided that he would come and stay with us time to time. নাকতলা এসে থাকবেন. Yeah, at Naktala with the Sankirtan devotees. তো ওখানে আমাদের সঙ্গে উনি পাশের একটা ঘরে থাকতেন. So he used to stay there adjacent to us. There used to be a room and he used to stay in that room. সেখানে অনুবাদ করতেন. He used to translate the books at in that place. তো মহারাজের কাছে সব সময় ছোট প্রভুপাদ থাকতেন. Maharaj used to always have a little deity of Srila Prabhupada with him. উনি যে প্রসাদ পেতেন আগে প্রভুপাদকে উৎসর্গ করা হতো. What our prasadam he would accept, he would first offer it to Srila Prabhupada. তো একবার ওনার সেবা করতেন গোলক গোলকেশ্বর কি গোলক বিহারী এরকম একজন ভক্ত উড়িষ্যার গোলক গোলক গোলকেশ্বর. So there was one devotee called Golakeshwar Prabhu. He was Maharaj's servant. তো এক সময় উনি খুব ব্যস্ত হয়ে গেছিলেন আর আমাকে বললো যে তুমি অন্যটা একটু দেখো. Once Golakeshwar Prabhu, he got a little busy, so he had to do something, so he told me, please look after the rice which was on the fire. তো আমি এমনি রান্না জানলেও কিন্তু অত অল্প অন্ন আর গোবিন্দ ভোগ চাউল ছোট পাত্র তো আমি ঠিক বুঝতে পারিনি চাউলটা লেগে গিয়েছিল. So even though I knew how to cook a little bit, but still I did not know how to cook such a small quantity of rice, and that too Govinda Bhog rice. So the rice got a little burnt. তো মহারাজ ওনার ঘর থেকে ছুটে এসছে আমি যেখানে রান্না করছিলাম ওখানে. মহারাজ ran out of his room where I was cooking. আর এসে আমাকে জিজ্ঞেস করছে কে রান্না করছে কে রান্না করছে আমি তো ভয় পেয়ে গেছি. And then he asked, who is cooking, who is cooking? I got a little nervous. তো আমি বললাম মহারাজ গোলকেশ্বর প্রভু একটু ব্যস্ত হয়ে গেছে তো আমাকে দেখতে বলছিল আমি ঠিক বুঝতে পারিনি অন্যটা লেগে গেছে. So then I told Maharaj that Maharaj, Golakeshwar Prabhu got a little busy, so he asked me to look after the rice. I didn't know because the rice is so small quantity, therefore the light rice has burnt a little bit. তো মহারাজ আমাকে একটু রেগে রেগে বললো তুমি রান্না করতে জানো না কেন করছো. Then Maharaj, he was a little angry with me and he said, you don't know how to cook, why did you come to cook? তারপর আমি ক্ষমা প্রার্থনা করে মহারাজ শান্ত হয়ে গেল কিন্তু ওনার সেবককে প্রচুর সতর্ক করে দিলেন. তো মহারাজ হি আই অ্যাপোলজাইজ টু মহারাজ অ্যান্ড মহারাজ গট হি বিকেম প্যাসিফাইড বাট দেন হি চাস্টাইজড অর হি কনসার্নড হিজ সার্ভেন্ট ভেরি মাচ. তো মহারাজ পরে আমাকে খুব সুন্দরভাবে বুঝালেন যে কিরকম আমাদের পৌপাদের সম্পদ নষ্ট করা উচিত নয়. মহারাজ দেন লেটার হি এক্সপ্লেইন টু মি he very nicely preached to me that we should not waste Srila Prabhupada's energy, we should not waste Srila Prabhupada's property. আর আমাকে অনেক সান্ত্বনা দিয়ে বললেন কিন্তু আমাকে আমি তো বেশি কিছু বললেন না তো আমি দেখলাম ওনার সেবককে অনেক তিরস্কার করলেন কিন্তু অনেক ধৈর্য কিন্তু আর ওখান থেকে আমি অনুভব করলাম যে মহারাজের যেরকম একজন ভক্তকে শাসন করার ক্ষমতা আবার তদ্রূপ মিষ্টভাবে তাকে স্নেহ ভালোবাসা দেওয়ার যে ক্ষমতা এই দুইটি গুণ এই মহারাজের মধ্যে বর্তমান ছিল. সো মহারাজ অ্যাকচুয়ালি হি ওয়াজ ভেরি অ্যাফেকশনেট টু মি অ্যান্ড হি প্রিচড টু মি নাইসলি অ্যান্ড হি ওয়াজ পিসফুল বাট
he chastised his servant very much. But I understood that Maharaj had both the qualities, that he could reprimand somebody and he could be at the same time very affectionate to that person also. Maharaj used to give lectures regularly with us. So one verse, 15 of us, we used to chant to, one by one. তারপরে লাস্টে বলতে কে না দেখে বলতে পারবে? And then he would ask us, who can now repeat it without looking at the board? তো যে না দেখে বলতেন মহারাজ খুব প্রসন্ন হয়ে তাকে থ্যাংক ইউ জানাতেন, ধন্যবাদ জানাতেন. So the devotee who could repeat the verse without looking at the board, Maharaj would thank you, the Maharaj would thank that devotee. যে হয়তো প্রয়াস করত কিন্তু পারত না, মহারাজ তাকে বলতে তুমি চেষ্টা করো তুমি পেরে যাবে. And if somebody tried and he was not successful, Maharaj would encourage him by saying, you please try a bit more and you will also be able to do it. এরকম ভাবে মহারাজ বিভিন্ন ভজন করতেন, যেরকম উজ্জ্বল বরণ গৌরব দেহ, এরকম শ্লোক অনেক ভজন উনি করতেন আর তারপরে আমাদের রিপিট করার জন্য বলতেন. So, and then Maharaj would sing different prayers like Ujjwala Varana Gauravara Deham, and then he would ask us to repeat also. So, erokom bhabe amader Maharaj ki kore bhajan korte hoy, ki kore loker shonge kotha bola uchit, chuppuchani uni amader shikha diten. So, Maharaj, he used to teach us how to sing bhajans, how to preach to the people. In this way, he used to train us. To sankirtane যত ভক্ত ছিল সব থেকে আমি একটু নরম ছিলাম. Of all the devotees who were in the Sankirtan, I was one of the softies. I was a weaker one. তো তাই জন্য মহারাজ আমাকে নিয়ম করে দিয়েছিল, তো তুমি তোমার রুম থেকে জোরে জোরে বই পড়বে, আমি ঘরের থেকে যেরকম শুনতে পারি. So Maharaj, he would say that from your room, you should read the book loudly. You should read so loud that I am able to hear what you are reading. And then he would ask me, how many hours have you studied today? Then I would tell him, Maharaj, today I read for 1 hour, half an hour, like this. Then Maharaj would say, but I did not even hear one word from you. তো এরকম ভাবে মহারাজ আমাদের চোখে চোখে রাখতেন. সো ইন দিস ওয়ে মহারাজ উড কেটার, হি উড টেক কেয়ার অফ আস. এবং কোন রকম ভাবে যদি কোনো অপচয় দেখতেন উনি সঙ্গে সঙ্গে আমাদের তিরস্কার করতেন. এন্ড ইফ উই হিপ হি নোটিসড এনি সর্ট অফ ওয়েস্টেজ, ইফ হি স দ্যাট উই আর ওয়েস্টিং এনিথিং, হি উড ইমিডিয়েটলি চাস্টাইজ আস. একবার এক ভক্ত নাকতলা থেকে কলকাতা মন্দিরে ফোন করেছিলেন. One time, one devotee had made a phone call from the Naktala temple, Naktala preaching center to the temple. So, she phone ta receive korechilen Maharaj. Maharaj received that phone call. So, Maharaj, Hare Krishna bolchilo. Maharaj replied by saying Hare Krishna. Kintu oi bhakto hello bolchilo. But that devotee, he was saying hello into the phone. So, Maharaj ko asontushto hoyechilen. Maharaj got upset. Ebong শুনছিলেন কি কি কথা বলছে. And he was listening what this devotee was saying. তো সেই প্রসাদ আমাদের নাকতলা আমরা থাকতাম, কিন্তু প্রসাদ আসতো কলকাতা থেকে. We used to stay at Naktala, but the prasadam used to come from the Calcutta temple. তো সেই ভক্ত প্রসাদের কথা জানানো ছিল, কিন্তু তার সঙ্গে আরো অনেক অনেক কথা বলে যাচ্ছিল. The devotee, he was actually asking for bringing the prasad, but along with that he was saying so many other things. তো তাই জন্য মহারাজ প্রচন্ড অসন্তুষ্ট হয়ে তাকে তিরস্কার করেছিলেন. সো দেন মহারাজ অ্যাকচুয়ালি গট কোয়াইট আপসেট অ্যান্ড হি চাস্টাইজ দ্যাট ডিভোটি. আর একটা ঘটনা, আমি যেহেতু ব্যবহার জানতাম না, তো মহারাজ একবার ওই নাকতলায় হেঁটে হেঁটে জপ করছিলেন. বিকজ আই ডিড নট নো প্রপার এটিকেট অ্যান্ড বিহেভিয়ার, সো দেয়ার ফর ওয়ান ডে মহারাজ ওয়াজ চ্যান্টিং, he was just strolling and he was chanting. তো
আমি ওনার পিছে পিছে হেঁটে হেঁটে জপ করছিলাম I was also actually strolling behind him and I was chanting japa তো মহারাজ প্রসন্ন হয়েছিলেন আমাকে জিজ্ঞেস করলেন তুমি কত মালা জপ করো Then Maharaj was pleased with me. He asked me, "How many rounds do you chant?" Then I told him, "16 mala jap kore." Then I told him, "I chant 16 rounds." So Maharaj said, "Khub bhalo." Maharaj said, "Very good." Maharaj ji said, "Tumar kemon lagche iskone?" Maharaj asked me, "How do you like it in iskon?" So I said, "Khub bhalo lagche." I said, "Very nice. I like it." So amar kotha bola shahosh ta bere gelo. So then I got the courage to speak to him. তো আমি মহারাজ খড়ম পায়ে দিয়ে হাঁটছিলেন জপ করছিলেন মহারাজ ওয়াজ ওয়েরিং খড়মস এন্ড হি ওয়াজ চ্যান্টিং এন্ড ওয়াইল হি ওয়াজ ওয়েরিং দ্য খড়ম হি ওয়াজ চ্যান্টিং এন্ড হি ওয়াজ ওয়াকিং তো আমি বললাম মহারাজ আপনি খড়ম পায়ে দিয়ে হাঁটছেন আপনার পায়ে ব্যথা হয় না দেন আই আস্কড মহারাজ মহারাজ ইউ আর ওয়েরিং খড়মস উডেন শুজ এন্ড ইউ আর ওয়াকিং ডাজন্ট ইট হার্ট ইয়ার ফুট তো মহারাজ বললেন না আমি অভ্যাস করেছি এই জন্য এটা পাচ্ছি Maharaj said that I have practiced. That's why I am habituated to it. तो ओखना महाराज रेगे जाने तो महाराज देख लो जामी शिशुर मतन प्रश्न कर चार महाराज शरकम पितार मतन ही उत्तर टा दिलन. So Maharaj didn't get angry at me, but he saw that I was just asking like a child. So therefore he also answered like a father. महाराज बोले जाओ तुम्ही विश्राम कर दो शंकितन शले. Then Maharaj said, "Okay, you go rest. You get ready for sankirtan." তো তারপরে প্রায় অনেক বছর পরে আমার মহারাজকে সাক্ষাৎ হয়নি। Then after that, for many years, I did not have any. I did not meet up with Maharaj. কারণ আমি তখন ভুবনেশ্বর চলে গিয়েছিলাম। Because I had traveled, I had gone to Bhubaneswar temple. তো ওখানে মহারাজ একবার ঘুরতে গিয়েছিলেন। There Maharaj had gone once to visit Bhubaneswar temple. তো মহারাজ বলছে ও তো আমি তো অনেক দিন থেকে তোমাকে দেখিনি আমার নামটা ধরে বলছে নানন্দ কেমন আছো So then Maharaj he saw me said oh I haven't seen you for so long and he said how are you Nayanananda he called out my name তো আমি মনে করছে তো আমার নাম হয়তো ভুলে যাবেন কিন্তু দেখি না দূরে থেকে বলছে নানন্দ কেমন আছো So I thought that maybe Maharaj will forget my name but no even from a far distance He said, "Nayanananda, how are you?" তো আমি দেখেছি মহারাজ একবার যাকে দেখেছে তাকে কখনো ভোলে না জীবনে So I have noticed that Maharaj, if he sees someone once, he never forgets that person. তার আচার তার ব্যবহার He notices his behavior, his etiquette, his way of dealing. তারপরে আরো প্রায় চার পাঁচ বছর পরে আবার শিলচরে দেখা হয় Then after about 4 and 5 years from that meeting, we again met up in Silchar. তো সেখানেও একই রকম ছিল। There also same. তো এরকম ভাবে মহারাজের যে স্নেহ ভালোবাসা আমরা কয়েকদিন থেকে শ্রবণ করে আসছি তো প্রতিটা ভক্তের প্রতি ওনার রয়েছে So in this way, Maharaj's affection, Maharaj's love for every devotee, this is what we have heard the last few days from all the devotees goto ek boshor age Prabhupada ke uni darshan korte ashen about 1 year back Maharaj had come to take darshan of Srila Prabhupada to tokhon Vishnujan Prabhu ke amar kache Vishnujan Prabhu jay je Maharaj rakhchen so then Vishnujan Prabhu came to me that Maharaj is coming to the temple to ami eshe ekhane pranam korlam I came I offered my respects to Maharaj to Maharaj shonge shonge amake alingon korlen Maharaj immediately gave me a hug ong bolche tumi bohu din theke Prabhupada seva kore cholcho ami khub khushi and then he said you have been serving Srila Prabhupada since long long time I am very happy with you ong tarpore radhadutti prabhu ashilen radhadutti prabhu ke ek rokom bhabe alingon korlen ebong bolen radhadutti tumi onek seva korcho then radhadutti prabhu came maharaj embraced radhadutti prabhu also and he said radhadutti you are doing so many services to maharaj erokom hajar hajar bhaktader anuprerona pradan korten onar kothar maddhome ebong byaboharer maddhome So Maharaj used to inspire thousands upon thousands of devotees through his sweet behavior,
through his sweet words. তো যদিও সেটা আমাদের ভুলার ব্যাপার নয় বা আমরা কখনো ভুলবো না. Even though these things, these dealings are unforgettable, we will never forget such things. তো তথাপি আমাদের স্মরণে এবং আমাদের যেরকম একটু আগে প্রেমানন্দ প্রভু বললেন যে যখন কোনো ভক্ত থাকে তার বপু সেবা করা যায় আর যখন চলে যায় তার বাণী সেবা, তো এটাই হচ্ছে আমাদের মুখ্য যে মহারাজ চলে গেল মহারাজের ব্যবহার বা মহারাজের কথা আমাদের নিত্য স্মরণীয়। Just like Premanjana Prabhu mentioned that a devotee, when he is present, when Maharaj was present, we could serve his Bapu, where we could serve him personally, physically. But now we have to be satisfied with serving his instructions, his Vani Seva. আরেকটা কথা বলবো, আমি যখন শিলচরে যাই ওখানে দুজন বাবাজি ভজন করতেন। When I had gone to Silchar, there used to be two Babajis who used to perform their bhajan. ওখানে একটা মন্দির আছে শ্যাম সুন্দর মন্দির। There is a temple called শ্যাম সুন্দর temple. তো ওনাদের সবাই বড়দা সর্দা বড়ে অভি So the most of the people would call them as big brother and small brother. ওনাদের দুই ভাই নিজস্ব ভাই ছিলেন। So they were actually two brothers, biological brothers. ওনারা ভজনানন্দে হলো ওনারা প্রচারকে খুব পছন্দ করতেন। Even though they were bhajanandis, they loved the preaching activities. So Maharaj kono ekta shomoy onader kache kichu din jechilen. So Maharaj at some point of time had actually stayed with them for some time. So ami jokhon Silchar mandire je jante parlam je rokom oi mandire dujon babaji thake, to ami onader darshoner jonno gelam. So when I came to know, when I went to Silchar temple, and when we found out that there are some two babajis who lived in this particular temple, I went to see them. To ami onader shonge onek kotha prashno uttor holo tar pore. So we used to have a lot of conversation with them. Uni onda kotha prasange borodda jini boro babaji uni kotha prasange bollen apnader ekjon bengali maharaj achen uni ekhon kothay achen. Then in the course of our discussion, the big brother, he said, you have a Bengali sannyasi Maharaj, where is he at present? তো আমি ওনার নামটা বললাম, তখন সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ আমি নামটা ভুলে গিয়েছিলাম। Then I said, who is it? I told Maharaj's name and he said, yes, I forgot his name. তো উনি বলছে আমার মহারাজ আমার বন্ধুর মতন ব্যবহার করতেন এবং আমার সঙ্গে অনেক দিন ছিলেন, এক মাস বা দেড় মাস এরকম ছিলেন। And then he said that Maharaj is like our friend and we stayed together for 1 month or 1.5 months. তো তারপরে যখন শিলচর মন্দির ওপেনিং হয়, শিলচর মন্দির, Then when the Silchar মন্দির ইনাগুরেশন took place, তো ওইখানে শ্রীমদ জয়প্রদা স্বামী গুরু মহারাজ এবং ভক্তিচার্য স্যার গুরু মহারাজ ওনাদের দুজনের একসঙ্গে গুরু পূজা হচ্ছিল। সো দেন উই ওয়ার হ্যাভিং গুরু পূজা ফর শ্রীমদ জয়প্রদা স্বামী গুরু মহারাজ এন্ড শ্রীমদ ভক্তিচার্য স্বামী গুরু মহারাজ সাইমালটেনিয়াসলি। তো আমরা গুরু পূজায় অংশগ্রহণ করে পুষ্প অর্পণ করেছিলাম। সো উই টুক পার্ট ইন গুরু পূজা এন্ড উই ওয়ার অফারিং ফ্লাওয়ার্স। তো ওই সময় ওই বড় বাবাজি চলে আসেন। So at that time, that big Babaji, the big brother, he arrived there. তো উনিও কিছু ফুল নিয়ে যখন ওনার চরণে দিতে গেলেন, When he also took some flowers and was about to offer at Bhaktacharya Swami Guru Maharaj's lotus feet, তো উনি সঙ্গে সঙ্গে ব্যাসাসন থেকে নেমে ওনাকে প্রণাম করলেন। Immediately he got off the ব্যাসাসন and he offered his respects to him. আর উনিও প্রণাম করলেন। And he also offered এবং দুইজন আলিঙ্গন করলেন। And then the two of them, they embraced each other. তো ওখানে মহারাজ চাইছিলেন না যে ওনার পুষ্প নেওয়ার জন্য, যেহেতু ওনার সঙ্গে ওনার বন্ধু ভাবাপন্ন ছিল। Because Maharaj did not want to accept offering of flowers from this Babaji, because Maharaj was on a friendly term with him. তো এটা মহারাজের খুব বিনয় এবং আমরা দেখতে পারি যে মহারাজের ব্যাস পূজার সময় মহারাজ ওনার নিজের গুণগান কীর্তন উনি করতে দেন না, উনি প্রভুপাদের গুণগানই করেন।
So this is the humility of Maharaj. And we have noticed also during his Vyas Pujas, he doesn't allow people to glorify him. He wants people to glorify Srila Prabhupada. So we have learned so many things from the different spiritual masters of ISKCON. If we discuss those things, maybe we will take up a lot of time, and maybe I will not be given such time. আমাদের ইসকন গুরুবর্গর দু একটা ঘটনা আমি বলতে চাই. So one past time with ISKCON gurus. তো একবার ভুবনেশ্বরে আমার গুরু মহারাজ উপস্থিত হয়েছিলেন, শ্রী শ্রীমদ জয়প্রতাপ স্বামী গুরু মহারাজ. Once our Guru Maharaj, His Holiness Jayaprataka Swami, had arrived at Bhubaneswar. I used to serve the Gornita deities there. It was time for the night Shayanarti. So I thought, I am Pujari, my duty is to put the deities to rest. So Gaurgobinda Maharaj amake dekhi baire theke dakadaki korche, khub dakche nayanandonan. So I noticed that Gaurgobinda Maharaj was calling me from the outside, nayanandonan, nayanandonan. To ami age jani Maharaj kokhono erokom dake na. So I knew before that Maharaj usually doesn't call like this. To ami bolam, Maharaj bolche tomar Guru Maharaj asche, tumi keno jaccho na? Then he said, your Guru Maharaj is arriving and why you're not going? I told him that I am putting the Gornita deities to rest now. Maharaj said that no, your duty is to first to go and join the Guru Puja that is going on for your Guru Maharaj. Then you come back and then you put the deities to rest. So I followed Maharaj's instruction, I did what he asked me to do. Then Maharaj, he told me the story of Gajendra Moksha. And then he said, do you know the story of Gajendra Moksha? Why Gajendra became an elephant? Then he said, you cannot simply perform service in a stereotype way. You have to utilize your intelligence. So when my Guru Maharaj used to come to Bhubaneswar, he used to say, you don't have to run around to answer your questions. Whatever questions you have, you should go to Gaurgobinda Swami Maharaj and he will answer all of your questions. So from this I understand that our spiritual masters, they all have one goal and they are all united in their goal, and therefore they are taking ISKCON forward in such a rapid way, in such a wonderful way. মহারাজের অনেক অবদান এবং আমাদের গুরুবর্গের অনেক অবদান আমাদের প্রতি রয়েছে. So Maharaj has a lot of contribution and all our spiritual masters have great contribution for this movement. তো তার জন্য মহারাজের কাছে আমার ভক্তিপূর্ণ নিবেদন করে আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করছি. I offer my respectful obeisances and I end my speech here. মহারাজ আমাদের প্রতি কৃপাদৃষ্টির যেখানে থাকে আমাদের প্রতি কৃপাদৃষ্টি রাখবেন এবং
আমরা ওনাদের বাণী সেবা করে আমরা প্রসন্ন থাকব, এটাই বক্তব্য। সো মহারাজ, ওয়ের এভার ইউ আর, ইউ প্লিজ হ্যাভ মার্সি অন আস অ্যান্ড ইউ প্লিজ গাইড আস দ্যাট we can follow your instructions, we can follow your vani and we can carry on in our devotional life. Bhakti Charushar Guru Maharaj ki jai, Srila Prabhupada ki jai, Tai Gur Shatanatam. Hari Hari Bol. Nanda Dulal Prabhu, আমি একটু রিকোয়েস্ট করব সকলকে, আমার পক্ষে তারা যখন গুণকীর্তন করবে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে বাধা দেব না, কিন্তু সময় হলো 10 মিনিট, দায়িত্ব তার, না হলে পরবর্তী বক্তার টাইম বা আরও অনেকজন আছেন তারা বলতে পারবে না, কারণ আমরা 7:30 পর্যন্তই করব। কারণ হরে কৃষ্ণ, কারণ ভক্তদের মাঝে যদি 2-3 মিনিট দেখানো হয় ওনারা প্রেশার মনে করেন, সুতরাং আমি আমার গুরু মহারাজের স্মরণ উৎসবে আমি অপরাধী হব না, সুতরাং দায়িত্ব তার, 10 মিনিট তার জন্য, তিনি যদি 40 মিনিটও বলেন আমি কিছু নাও বলবো না, কিন্তু 7:30 আমরা অনুষ্ঠান শেষ করব। প্লিজ উই রিকোয়েস্ট দ্য ডিভোটিস দ্যাট অনলি 10 মিনিটস ইউ টেক অ্যান্ড নমাম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামী ইতি নামিনে সিদ্ধচত সুপ্রণত বাগ্মিনাম চ রসাপ্লুতম প্রপাদ গত প্রাণ নৌমি ভক্তিচারু পদম। নমাম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী ইতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণী জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। পঞ্চ কল্পতরু বেশ কৃপা সিন্ধু বচ পতিতনাম পাবণ্যভ্য বৈষ্ণব নম নম। হরে কৃষ্ণ, আই পে অবেসেন্সেস টু অল দ্য ডিভোটিস হিয়ার হু সমবেত শক্ত সমস্ত ভক্তবৃন্দের চরণে আমি বিনম্র প্রণাম নিবেদন করছি। আই এম এন ইনসিগনিফিকেন্ট সার্ভেন্ট অফ হিজ হোলিনেস ভক্তিচারু স্বামী। আমি শ্রীমদ ভক্তিচারু I saw Radha Govinda, so I paid obeisance because from childhood we knew that, you know, Radha Krishna, Radha Govinda, so I paid obeisance there. Then I saw, তারপর আমি দেখলাম রাধা গোবিন্দের শ্রী বিগ্রহ, তো আমি তাদেরকে প্রণাম করলাম, কারণ ছোটবেলা থেকে আমরা জানতাম যে রাধা কৃষ্ণের মূর্তি দেখলে নমস্কার করতে হয়। So while I was coming back with my family, আমি যখন আমার পরিবারকে নিয়ে ফিরে আসছিলাম, then I saw a book table. আমি একটা বুক টেবিল দেখলাম। Then you know, I was browsing all the books and one book, you know, struck me. আমি সেই বইগুলোর দিকে চোখ বুলাচ্ছিলাম, একটা বই আমার মনে লাগলো, Planting the Seed। সেই বইটার নাম ছিল বীজ বপন, বাই হিজ হোলিনেস সস্বরূপ দাস মহারাজ। সেই বইটি লেখা লেখক ছিল শ্রী শ্রীমত সৎস্বরূপ দাস গোস্বামী মহারাজ। সো আই টুক ইট ইন অ্যান্ড দেন আই ব্রট ইন দ্য অ্যাপার্টমেন্ট। আমি সেই বই নিয়ে ঘরে এলাম অ্যান্ড আই ওয়াজ রিডিং ওয়ান অর টু পেজেস
But then I became so captivated. আমি এক দুই পাতা পড়ে আমি এতই আকৃষ্ট হয়েছি. Then you know, I read and read and read in up till 3 o'clock in the morning. তো আমি পড়তে পড়তে রাত 3টে বেজে যায়. And the tears came to my eyes that you know such an old person who came to West, you know, to confer Krishna consciousness. তো তারপর আমার চোখে জল এলো যে এত বৃদ্ধ একজন ব্যক্তি তিনি কৃষ্ণ ভাবনামৃত প্রচার করার জন্য সনাতন ধর্ম প্রচার করার জন্য আমাদের পাশ্চাত্য দেশে এসেছেন. Then you know, of course, you know, I could not visit many times the temple, but you know, I came to another place. তো তারপর আমার অসুবিধা ছিল সেজন্য আমি বারবার মন্দিরে যেতে পারতাম না, আমি আরেক জায়গায় গিয়েছিলাম. There, you know, we are looking for temple. সেখানে আমরা মন্দির খুঁজছিলাম. Then somebody told me that the Tuako temple, which is not far from your place. তারপর কেউ আমাকে বললো যে টুয়াকো বলে একটি মন্দির আছে যেটা আমাদের জায়গা থেকে বেশি দূর নয়. So I called, you know, I went, they told me that, you know, because West the programs are different and mostly Sunday. তো তখন তারা আমাদেরকে বললো যে পাশ্চাত্য দেশে কার্যক্রমগুলি একটু আলাদা, বেশিরভাগ অনুষ্ঠানগুলি রোববার দিন হয়. So we went to Sunday one there, you know, and you know, I met some devotees. তো এক রবিবারে আমরা সেখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা কিছু ভক্তের সাথে দেখা করেছিলাম. That was in 1990. সেটা ছিল 1992 সালে. Still, because I grew up in, you know, a big city like Calcutta, and we were influenced by Ramakrishna, Maa Kali, Durga. তো তবুও যেহেতু আমরা কলকাতায় বড় হয়েছিলাম ছোটবেলা থেকে এবং আমরা সবাই রামকৃষ্ণ, বিবেকানন্দ, মা কালী এইসবের দ্বারা প্রভাবিত ছিলাম. সো আই হ্যাড ইউ নো দ্যাট ইউ হ্যাভ টু ওয়ার্শিপ এভরিবডি. তো আমার এরকম ধারণা ছিল যে আমাদের সকলকে পূজো করতে হবে. বাট ইউ নো দ্যাট টেম্পল ওয়াজ ফর গৌর নিতাই. কিন্তু সেই মন্দিরটা ছিল নিতাই গৌরের মন্দির. বাট as a childhood also we knew that, you know, Gauranga Mahaprabhu, because I am a Bengali, although I cannot speak much well in Bengal. To shishu bela theke ei choto bela theke amra gonitay sambandhe jantam karon amar bongo sanskritite jonmo jodio ami beshi ekta bangla bolte pari na. Then we used to frequent in our temple. Tarpor amra majhe majhe mandire jetam. But I didn't still, you know, catch, you know, why people are suffering and, you know, why they don't, you know, worship other demigods. কিন্তু তবু আমি ধরতে পারলাম না ঠিক কেন এরা অন্য দেবদেবীর পূজো করে না. So that was in mind. সেটা আমার মনে মনে ছিল. So then once, you know, in 1993, তো তারপর একবার 1993 সালে শ্রীল ভক্তিচরণ মহারাজ came to the temple on Sunday. Srila Bhaktichara Swami Maharaj tini mandir esechilen robibare. So he gave lectures, you know, and I was so much elated that, you know, somebody can speak Bhagavad Gita in such a way. To tini mandire boktrita dilen ebong ami etoi anondo peyechi je eto sundor kore keu Bhagavad Gita byakha korte paren. So prior to that, you know, Srila Ramapada Maharaj, who was in a GBC for that region, once, you know, visited us. To tar age ekbar Srila Ramapada Maharaj tini sei elakar GBC tini amaderke dekhte esechilen ba amader mandir darshan korte esechilen ekbar. So I knew something about Krishna consciousness. So Krishna bhavanamrita sambandhe ami kichuta jantam. So okay, so let me go very quickly over the 1993 কোথাও যাওয়ার দরকার ছিল তো আমি তাকে বলেছিলাম ঠিক আছে আপনি আমার বাড়িতে আসবেন আমি সেখান থেকে আপনাকে নিয়ে যাব. Then he came, you know, because we are not initiated. তো তিনি এসেছিলেন আমাদের বাড়িতে কিন্তু যেহেতু আমরা দীক্ষিত ছিলাম না
But we were chanting and we were following four regulative principles. এবং আমরা জপ করতাম এবং আমরা চারটি নিয়ম পালন করতাম. So he himself cooked and he asked us to give in a clean pots and he himself cooked to just help for cutting vegetables. তো তিনি নিজে এসেছিলেন আমাদের বাড়িতে এবং তিনি নিজে রান্না করেছিলেন. তিনি বলেছিলেন আমাদের আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্র দাও এবং আমরা সেভাবে সব করেছিলাম. Then after he took prasadam and then in the evening I took him to 26 second avenue where Prabhupada started the movement. তো তারপরে প্রসাদ তিনি যখন গ্রহণ করেন প্রসাদের পরে সন্ধ্যাবেলায় তিনি 26 নম্বর দ্বিতীয় রাস্তা বা 26 সেকেন্ড অ্যাভিনিউ যেখানে প্রভুপাদ ইসকন শুরু করেছিলেন সেই মন্দিরে গিয়েছিলেন. আই টুক হিম দেয়ার ইউ নো এন্ড দেয়ার পিপল আর ওয়েটিং. আমি সেখানে গিয়েছিলাম তাকে নিয়ে, সেখানে ভক্তরা তার অপেক্ষা করছিল. সো আই স্টেড দেয়ার এন্ড ইউ নো হি গেভ লেকচার এন্ড দেন হি স্টার্টেড কীর্তন. তো আমি সেখানে ছিলাম, তিনি বক্তৃতা দিলেন, বক্তৃতার পরে তিনি কীর্তন শুরু করলেন. আই হ্যাড দ্য ভিডিও, ওল্ড ভিডিও, অ্যান্ড আই টুক দ্য হোল ভিডিও ফর 45 মিনিটস. ইউ আর চ্যান্টিং, এভরিবডি ওয়াজ ড্যান্সিং. তো আমার কাছে সেই পুরনো ভিডিও আছে এখনো. তিনি, আমি পুরো ভিডিওটা তুলেছিলাম, তিনি 45 মিনিট ধরে কীর্তন করছিলেন সেই লেকচারের পরে, সবাই নাচছিলেন. দেন আফটারওয়ার্ডস অ্যাকচুয়ালি আই এম গোয়িং ভেরি ফাস্ট ইন কুইকলি বিকজ টাইম ইজ শর্ট. 1994 he gave initiation to first initiation in USA in Tohoku temple. To tarpore 1994 sale tini prothom diksha diyechilen Tohoku mandire. Yeah, Brindavan Chandra Prabhu and Jashomati Mataji, they are very old now. Brindavan Chandra Prabhu ebong Jashomati Mataji ke tini diksha dan koren, but they were very friendly to me. কিন্তু তারা আমার সাথে অত্যন্ত বন্ধুত্বপূর্ণ ছিল. এন্ড দে ওয়ার টকিং অ্যাবাউট গুরু মহারাজ অল দ্য টাইম, এবং তারা সব সময় আমার সাথে গুরু মহারাজের কথা বলতেন. সো আই গট ইউ নো ভেরি মাচ ইন্টারেস্টেড বিকজ ওয়ান থিং হি টোল্ড. তো আমি অত্যন্ত আগ্রহী হলাম কারণ তিনি একটি কথা বলেছিলেন যে হোয়াই হি টুক ইনিশিয়েশন ফ্রম ভক্তিচারু মহারাজ, যে কেন তিনি ভক্তিচারু স্বামী গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন. বৃন্দাবন চন্দ্র প্রভু মেট প্রভুপাদ হেনরি স্ট্রিট ইন নিউ ইয়র্ক. হি মেট প্রভুপাদ, বৃন্দাবন চন্দ্র প্রভু তিনি প্রভুপাদের সাথে দেখা করেছিলেন নিউ ইয়র্ক শহরে. নট অনলি ওয়ান টাইম, টু টাইমস, একবার নয় দুবারের জন্য. সো বাট ডিউ টু সাম রিজন হি কুড নট টেক ইনিশিয়েশন, কোনো কারণবশত তিনি দীক্ষা নিতে পারেননি. দেন টাইম পাস, তারপর সময় অতিক্রান্ত হয়. সো ওয়ান হি স হি মেট ইন গুরু মহারাজ, যখন তিনি গুরু মহারাজকে দেখলেন, he saw that this is Prabhupada. Tini dekhlen the way he talks, tini ekore Prabhupader motoi chal chalon. And so he took initiation and he told you should also take initiation. Ebong tokhon tini diksha nilen guru maharajer kach theke ebong tini amakeo bollen je amar guru maharajer theke diksha nao uchit. But guru maharaj was not giving initiation right away, it took time. Kintu guru maharaj shonge shonge diksha den na, tini onek shomoy nen. So but by this time he came to our place in Strausberg, and there are important things that I will take only 1 minute to speak. To ei shomoy tini Strausberg e eshechen ebong onek guruttopurno ghotona hoyechilo, ami ar ek minute shomoy nebo bolar jonno. Okay, one thing is that we got an invitation for Hindu philosophy speaking in Cornell University, which is very prestigious university. To tini আমন্ত্রণ পেয়েছিলেন হিন্দু ফিলোসফি ইউনিভার্সিটি থেকে, যেটা হচ্ছে অত্যন্ত সম্মানীয় একটি বিশ্ববিদ্যালয়. এন্ড দ্য পারসন হু অ্যাকচুয়ালি অ্যারেঞ্জড ইট, হি ইজ অ্যাকচুয়ালি সান অফ আওয়ার ফ্রেন্ড. তো যে ব্যক্তি এই মহারাজের এই লেকচারের ব্যবস্থা করেছিলেন তিনি হচ্ছেন আমার এক বন্ধুর ছেলে. সো আই ড্রোভ হিম টু দ্য ইউনিভার্সিটি, আমি মহারাজকে ইউনিভার্সিটিতে চালিয়ে নিয়ে গেলাম গাড়িতে করে. বাট হিজ সেক্রেটারি forgot the manuscript that he was supposed to speak on that now. কিন্তু তার সেক্রেটারি সেই যে পাণ্ডুলিপি যার উপরে ভিত্তি করে মহারাজ তার বক্তৃতা দেবেন সেটি ভুলে রেখে এসেছে বাসাতে. সো হি চেস্টাইজড হিম হোয়েন হি ফাউন্ড আউট দ্যাট থিং, তখন তিনি সবার সামনে তিনি তাকে বকলেন. বাট মহারাজ হ্যাজ সাচ ওয়ান্ডারফুল মেমোরি,
He spoke 1 hour about Vedanta philosophy, Puranas, scriptures, because there was professor of religion. To Maharaj tar etoi prokhor smriti shakti. Tini ek ghonta dhore Vedanter upore ebong bibhinno darshoner upore tini boktita dilen karon sekhane adhyapok chilen, darshoner adhyapok sekhane uposthit chilen. And when you came back, you know, I looked into the manuscript, you know, I was whole thing he spoke, you know, from his memory. এবং যখন তিনি ফিরে এসেছেন আমি সেই পাণ্ডুলিপিটা আমি দেখলাম যে আমি অবাক হয়ে গেছি যে পুরো ব্যাপারটা তার স্মরণে ছিল তার পুরোটাই মনে রেখেছিলেন নাও অ্যানাদার ইন আ ভেরি ইম্পর্টেন্ট থিংস দ্যাট ইন গুরু মহারাজ শোড আস আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়বস্তু যেটা গুরু মহারাজ আমাদেরকে দেখিয়েছেন হি রিসিভড এ রেজিস্টার্ড লেটার ফ্রম অ্যাব্রড তিনি একটি রেজিস্টার্ড চিঠি পেয়েছিলেন বিদেশ থেকে So I brought it to him because he was staying with me. আমি তাকে সেই চিঠিটা নিয়ে আসলাম তার কাছে কারণ তিনি আমার কাছে থাকতেন তখন. So he read and everything then he called me. তিনি পড়েছেন পড়ার পরে তিনি আমাকে ডেকেছেন. He told take this envelope tear it you know and actually drop it in the river or any creek. তারপর তিনি বললেন যে এই এই চিঠি এই খামটা নিয়ে যাও এই খামটা নিয়ে চিঠিটা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলো ছিঁড়ে ফেলে কোনো নদীতে বা কোনো জলাশয়ে সেটা ফেলে দাও কারণ দেয়ার ওয়াজ এ মনোগ্রাফ অফ রাধা কৃষ্ণ এট দ্য কর্নার স্মল এন্ড হি ডিডন্ট ওয়ান্ট টু নো ড্রপ ইট ইন দ্য হি ডিডন্ট ওয়ান্ট মি টু ড্রপ ইন দ্য ট্র্যাশ বক্স কারণ সেই চিঠিটার একটি কোণাতে রাধাকৃষ্ণের একটি ছবি ছিল এবং তিনি চাননি যে সেই চিঠি পড়ে তিনি ডাস্টবিনের মধ্যে ফেলে দেবেন সো এন্ড আই ওয়াজ ভেরি কেয়ারফুল টু টিয়ার ইট এন্ড আই টুক দ্য হোল এনভেলপ এন্ড ইন ড্রপড ইট ইন দ্য ক্রিক বিকজ দেয়ার ওয়াজ নো রিভার তো যেহেতু সেখানে কোনো নদী নেই তাই খালের মধ্যে আমি গিয়ে ছেড়ে দিয়ে আসলাম সেই খামটিকে এবং আমি আমি ছিঁড়িনি খামটা আমি ওইভাবেই ছেড়ে দিয়ে এসেছি সো মহারাজ হ্যাজ ভেরি মেটিকুলাস অ্যাবাউট ইন small things you know to serve to maharajer seva bishoye ottonto khutinati sob bishoye tar monojog thake ebong prabhupad ke protishtha korar jonno 2012 he actually encouraged through the gbc and others to write the that prabhupad is the ultimate in authority in iskon in order to establish shila prabhupad in iskon as the supreme and ultimate authority He encouraged the GBC to pass his resolution. Then, you know, okay, so let me finish up this, you know. His godbrother was the temple president, you know, and many of you know him. Okay, sorry. So last thing, okay, can I speak one minute? Okay, so I'll tell you, when the Abhacharan was filmed, you know, he came with 30 crews, he stayed with us, and... So Abhacharan cinema was made, tini, 30 John crew member, niye tini eshe chilen, amader sathe chilen. And I know that we couldn't serve him, you know, very well at that time, because... Ebong amra jani, je tokhon amra take jathajatho bhabe seva korte parini. So I ask in his forgiveness. আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই তার জন্য মেনি টাইমস আই ডিড ইন সো মাচ ইন পিটি ফলস এট হিজ ফিট বাট হি নেভার ইন কনসিডার দেম অনেক সময় আমি খুঁটিনাটি অনেক রকমের ভুল ত্রুটি করতাম তার চরণে আমি আশা করছি যে তিনি আমাকে মার্জনা করে দেবেন সো আই স্টপ হিয়ার ইউ নো এন্ড আই বেগ ফরগিভনেস ফ্রম ইউ ফর টেকিং এক্সট্রা টাইম ইউ নো আই হ্যাভ সো মেনি মেমোরি আমি আমার কত স্মৃতি রয়েছে আমি ক্ষমা চাইছি এবং আমি এখানেই বিশ্রাম দিচ্ছি হরে কৃষ্ণ বিপুল ধন্যবাদ নন্দ দুলাল প্রভু আমি এখন অনুরোধ করব হিজ গ্রেস কমলাপতি প্রভুকে বলার জন্য প্রভু এখানে আসুন ট্রান্সলেট করতে শুরু করতে কমলাপতি প্রভু আপনি এগুলো বাদ যাবে প্রভু 10 মিনিট দশ
প্রভু সবাইকে 10 মিনিট দিচ্ছেন, কিন্তু আসলে তার মধ্যে তো 5 মিনিট আমার। ओम अज्ञान त्रिवेन्द्र ज्ञानंजन सदगा चक्षुरजन श्री गुरुवे नम नम श्रीमदय कृष्णाष्टाय श्रीमती भक्ति चारु श्यामी नाम स्निग्धचित शुभनेक्ति चारु गुरु महाराज की जय। गुरु महाराज स्मरण उत्सव हमी गुरु महाराज মানে ফটোতে আমরা যখন এরমভাবে ব্যাস পূজা করি মায়াপুরে যখন গুরু মহারাজ থাকেন না, যেন আমি আজকে সবসময় মনেই করতে পারছি না যে গুরু মহারাজ আমার কাছে নাই। আমি মনে করছি ব্যাস পূজার সময় যখন গুণকীর্তন হয় সেরকম যেন আজ গুণকীর্তন হচ্ছে গুরু মহারাজের। সো ওয়েন উই হ্যাভ বিন গ্লোরিফাইং গুরু মহারাজ ফর দ্য পাস্ট 3 ডেজ, টুডে আই ওয়াজ ওয়ান্ডারিং দ্যাট অ্যাকচুয়ালি like we glorify Guru Maharaj like this through his picture. Why they will ask question to express themselves. To Srila Prabhupada, Srila Prabhupada tini nije amader kache byakto korchen je pashan hole gole jeto amar hridoye pashan gollo na. Srila Prabhupada sings in one place that if it would be a stone it would certainly melt, but because it is my stone like heart it is so rigid that it has not melted. সুতরাং এই ক্রন্দনের মধ্যে কোনো খারাপ কিছু নেই, এই ক্রন্দন হচ্ছে অনুমোদিত। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি অনুমোদন করেছেন ক্রন্দন, যখন রায় রামানন্দকে তিনি প্রশ্ন করেন যে দুঃখের মধ্যে সবচেয়ে পরম দুঃখ কি, তখন রায় রামানন্দ Hare Krishna,
fear anything else. Guru Maharaj, ebar jokhon America jaben. This time when Guru Maharaj was traveling to America, 5 days before, mane 5 din age amake call korechilen. 5 days prior to his flight, he had called me. Amake bolche Baladev, kemon cholche tomar? Then he asked me, Baladev, how is your life? How are you? Amachi Guru Maharaj, Mayapure kono complaint nei, sob tik tak cholche. I said, Guru Maharaj, no complaints. Everything is okay in Mayapur. Guru Maharaj bolche amar sathe America cholo. Guru Maharaj said, let's go to America. Come with me. I am Guru Maharaj, America to morok lege geche. I said, Guru Maharaj, there is an epidemic in America. Bollam pray 82,000 lok mara geche so far. I said, so far about 82,000 people have died in America. And bollam 25 lakh lok okhane akranto. And I said 2.5 million people are affected and by this COVID-19. To Guru Maharaj bolche na 62,000. Guru Maharaj said no, 62,000 people. I bollam na 82,000. I said no, 82,000. To I bolchi ami NBC news dekhechi. Guru Maharaj apni bolechen ha. I said I watched the NBC news. Guru Maharaj bolche thik ache tai ho, kintu ekhane India te to lockdown ekhon khule debe, India te ki hobe tumi bolte paro? Then Guru Maharaj said yes, it's maybe what you say is correct. But now in India they will open up the lockdown. Do you know what's going to happen in India? Ami bolchi Guru Maharaj, amar ek doctor bondhu sathe kotha bolechi, bolche India malaria er desh, eta te beshi affect hobe na. India malaria er desh. So I told Guru Maharaj that, Guru Maharaj, I talked to one of my friend doctor friends, he said that India is a country of malaria, therefore there will not be much effect of this coronavirus here in India. I bolchi Guru Maharaj, apnar jawa thik hobe na. I told Guru Maharaj, Guru Maharaj, it's not proper that you go to America. Guru Maharaj bolche bhaktora prasad khay, bairer lok jara meat eater taderke beshi affect kore eta. Guru Maharaj said the devotees, they take prasadam, the outside people, because they eat meat, therefore they are mostly affected. To ami bollam tahole amader London er bhaktora okhane to koyek jon mara gelo. So then I said, our devotees in London, a few devotees in London, they also left their bodies. To bolche matro du tin jon tara boyos hoye geche. Guru Maharaj said only 2 or 3 people, they were very elderly, that is why they died. Jehetu tini amar guru, ami bolte parlam na, Guru Maharaj apnar boyos 75. Because he was my spiritual master, I could not tell him on his face that, Guru Maharaj, you are also 75 years old. Tale ami bolchi Guru Maharaj, tale ko diner jonno jete hobe? So then I told Guru Maharaj, for how long, how many days you want to go there? Kena ami jani Guru Maharaj ke convince kora jabe na. Because I know I cannot convince Guru Maharaj. So Guru Maharaj bolche tumi ko diner jonno aste parbe? Guru Maharaj said, for how long, how many days can you come for? Ami bolchi ektu joke kore bollam matro ek mash. I said only 1 month. Guru Maharaj ektu heshe bollen na 3 mash. Guru Maharaj joked and smilingly he said, no, you have to come for 3 months. So come with me and will come back with me. Guru Maharaj said, tumi esho amader sathe, amar sathe cholo ebong tarpor amra ekshathe abar fire ashbo. To ami bollam thik ache Guru Maharaj, ami apnake janacchi kalker moddhe. Then I told Guru Maharaj, okay Guru Maharaj, I will get back to you within tomorrow. To Guru Maharaj tar pore din jokhon ami phone korlam, Guru Maharaj thik ache ami jabo, amar ticket apni dekhte paren, I'm ready. Ami bollam Guru Maharaj ami jabo. So then the next day I told Guru Maharaj, yes Guru Maharaj, I will go with you, you please see if you can get a ticket for me. Guru Maharaj bollen je tale amar sathe cholo bhalo hobe. Then Guru Maharaj said, okay, then you come with me, then that will be nice. I'm going alone there. Ami eka jacchi sekhane. To ami bollam 4 diner matro shomoy hate, ami 4 dine ki korte parbo, to ami ektu amtamta korchhilam. So then I was a little bit nervous because I told that I have only 4 days time in my hand, within 4 days how will arrange my family and everything, so I was a little bit nervous. To Guru Maharaj apnake janacchi tale ami. Then I told Guru Maharaj, okay Guru Maharaj, I'll get back to you. To apnar amar family er sathe kotha bole manage kore ami bollam porer din email patalam, Guru Maharaj, I am ready to travel with you. So then I arranged with my family
everything, then I emailed Guru Maharaj that Guru Maharaj, I am ready to travel with you. তখন গুরু মহারাজ বলছে যে এখন টিকেট তো নেই, এখন ওনার সেক্রেটারিও বলছে টিকেট নেই, গুরু মহারাজ বলছে তুমি পরের ফ্লাইটে আসো. So then Guru Maharaj said, he wrote back that his secretary said that there is no tickets available now. So Guru Maharaj said to come in the next flight. I should come in the next flight. Then Guru Maharaj ওখান থেকে কল করলেন দুবার, আমি মিস করলাম. Then Guru Maharaj called from there in America. I missed his call 2 times. Guru Maharaj বললেন তুমি কখনো ফোন পিক আপ করো না. Then Guru Maharaj said, you never pick up your phone. আমি আমার নতুন ফোন ওইটা তো আমি বুঝতে পারছিলাম না আইডিটা কার. Because I had a new phone, I couldn't understand whose ID was this. তো আমি বললাম, I'm sorry, who is this? So then I said, I said, I'm sorry, ইনি কে, আপনি কে বলছেন? Guru Maharaj বললেন, this is your Guru Maharaj. Guru Maharaj said, এখানে তোমার গুরু মহারাজ বলছি আমি. বলছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি অনেক গুরুত্বপূর্ণ নাম্বারগুলো তোমার ফোনে রেখে দেবে, না হলে বারবার তোমাকে জিজ্ঞেস করতে হবে আমি কে, আর আমাকে বলতে হবে আমি তোমার গুরু মহারাজ. So then Guru Maharaj told me, he said that it's very important that you write down the names of the of your contact IDs. Otherwise, every time you will ask me, who am I speaking? And I have to reply, I am your Guru Maharaj speaking. That eta chilo Guru Maharaj sathe amar shesh alochona. Alas, this was my last conversation with my spiritual master. দুদিন গত দুদিন ধরে যখন গুরু মহারাজের খবর পেলাম, খুব পরাক্রান্ত, তো আমার বাসায় যখন আমি একা গেলাম, যখন আমি বাসায় ক্লোজেটটা খুললাম, একটা ব্যাগ দেখতে পেলাম. ফর টু ডেজ এটা কখন ওই ঘটনা শোনার পরে না গুরু মহারাজ চলে যাওয়ার পরে? গুরু মহারাজ চলে যাওয়ার পর. আফটার গুরু মহারাজ ডিপার্চার দ্য টু ডেজ I was really, really down. And then I went into my house. I opened one closet. I found one bag. এই ব্যাগটা আমি গুরু মহারাজ লাস্ট যখন কলকাতায় আসলেন এখানে. This bag was from the last time Guru Maharaj had visited Calcutta here. আমি কখনো কলকাতায় গুরু মহারাজকে পার্সোনালি দেখতে যেতাম না, কেননা গুরু মহারাজ হয়তো মায়াপুরে আসতেন, নাহলে ফোনে কোনো আলোচনা হতো. I would not go to Calcutta to see Guru Maharaj personally because either he would come to Mayapur or we would have conversation over the phone. তো কেন জানি এবার মনে হলো যে গুরু মহারাজের সাথে দেখা করতে যাব. I don't know why I thought, okay, I will go and visit Guru Maharaj this time. And তখন কলকাতা যখন গেলাম, when I went to Calcutta, গুরু মহারাজ সে কি কলকাতায় কোনো কাজ আছে কি ব্যাপারে আইলে? Guru Maharaj said, what happened? You are in Calcutta? You came for something? আমি বলছি গুরু মহারাজ শুধু আপনাকে দেখতে আসলাম. I said, Guru Maharaj, I have just come to see you. গুরু মহারাজ বলছে তাহলে আজকে থেকে যাও. Then Guru Maharaj said, okay, you stay tonight. তো ওদিন দু তিনবার মাসাজ দিলাম গুরু মহারাজকে. So that day I massaged Guru Maharaj 2 or 3 times. পরের দিন সকালে যখন গুরু মহারাজ বেরিয়ে যাবেন, the next day when Guru Maharaj was on his way out, আমি অনঙ্গ মোহন প্রভু অন্যান্য ব্রহ্মচারীরা গুরু মহারাজের সাথে ছিলেন. গুরু মহারাজ ওয়াজ উইথ অনঙ্গ মোহন প্রভু এন্ড আদার ব্রহ্মচারিস. তো লিফটে যখন তারা ঢুকেছেন, when they entered the lift, আমি গৃহস্থ হিসাবে আমি ভাবলাম ব্রহ্মচারীরা গুরু মহারাজের সাথে যাক, আমি দাঁড়িয়ে ছিলাম. So I was standing outside the lift. I was thinking, okay, allow the brahmacharis to go with Guru Maharaj. And Guru Maharaj জায়গাও ছিল না. There was not enough space. গুরু মহারাজ বললেন, না আসো ভিতরে আসো. গুরু মহারাজ said, no, no, you come inside also. তো যখন গুরু মহারাজ গাড়িতে উঠলেন, বললেন, when Guru Maharaj got into the car, he told me, তোমাকে এয়ারপোর্টে তুমি কোন দিক দিয়ে যাবে, মায়াপুরে যাবে? আমি বললাম হ্যাঁ. গুরু মহারাজ said, where you going? Are you going to the airport or you going to Mayapur? I said, I want to go to Mayapur.
তো বলছে তোমাকে ওদিকে ড্রপ করে দেব চলো গুরু মহাশয় ওকে আই উইল ড্রপ ইউ টুয়ার্ডস দ্য এয়ারপোর্ট আমি বলছি না না গুরু মহারাজ আপনি চলে যান আমি ব্যবস্থা করে চলে যাব গুরু মহাশয় নো আই সেড গুরু মহারাজ নো ইউ গো আই উইল মেক সাম অ্যারেঞ্জমেন্ট এন্ড আই উইল গো ব্যাক টু মাই এয়ারপোর্ট তো উপরে যখন ফিরে আসলাম when I came back from upstairs বাণীনাথ প্রভু আমাকে একটা ব্যাগ দিলেন বাণীনাথ প্রভু হ্যাড গিভেন মি আ ব্যাগ যখন ওখানকার এক ব্রহ্মচারী গুরু মাদের সব কাপড় গুলো ওয়াশ করার কথা ছিল ওয়ান ব্রহ্মচারী দেয়ার ওয়াজ সাপোজ টু ওয়াশ গুরু মহারাজের ক্লোথস দ্যাট ওয়াজ ওয়ান ক্লোথ গুরু মহারাজ দিস ওয়াজ 1 o'clock দ্যাট ওয়াজ দ্য অনলি এক সেট কাপড় ছিল গুরু মহারাজ এটা ছেড়েছিলেন ও দ্যাট ওয়াজ দ্য অনলি সেট অফ ক্লোথস দ্যাট গুরু মহারাজ লেফট না কয়েকটা সেট ওই ব্রহ্মচারী ওয়াশ করার জন্য বাণীনাথ প্রভু ওই ব্রহ্মচারীকে দিয়েছিলেন ও সাম সেটস অফ ক্লোথস গুরু মহারাজ হ্যাড গিভেন টু দ্যাট ব্রহ্মচারী ফর ওয়াশিং তো গুরু মহারাজ ওদিন যে ড্রেসটা খুলেছিলেন সকালে দ্যাট ডে দ্য ড্রেস দ্যাট গুরু মহারাজ হ্যাড ওপেনড অন দ্যাট পার্টিকুলার ডে ওই ড্রেসটা বাণীনাথ ওই ব্রহ্মচারী নিতে ভুলে গেছেন দ্যাট ড্রেস ওয়াজ ফরগটেন বাই দ্যাট ব্রহ্মচারী টু পিক আপ বাণীনাথ প্রভু এটা আমাকে দিয়েছিলেন যে আপনি এটা ওয়াশ করে গুরু মহারাজের রুমে দিয়ে দেবেন বাণীনাথ প্রভু হ্যাড গিভেন দ্যাট ড্রেস টু মি এন্ড হি সেড প্লিজ ওয়াশ দিস এন্ড ইউ গিভ ইট ইন গুরু মহারাজের রুম তো গুরু মহারাজ চলে যাবার পর দুদিন পর যখন আমি ক্লোজেট খুললাম আফটার গুরু মহারাজের ডিপার্চার ফ্রম দিস ওয়ার্ল্ড ওয়েন আই ওপেন দ্য ক্লোজেট আমি ওই ব্যাগটা খুলে দেখলাম গুরু মহারাজের ওই খোলা কাপড়টা আই স গুরু মহারাজের ওপেন ধোতি ওপেন ড্রেস তখন গুরু মহারাজের গায়ের গন্ধ ওই কাপড়ে স্টিল দি স্মেল অফ গুরু মহারাজের ট্রান্সেন্ডেন্টাল বডি প্রেজেন্ট ইন দোজ ক্লোথস আমি কৃষ্ণকে বললাম যে অনেক ধন্যবাদ আমি একটু রেগেছিলাম যে অন্তত শেষ মুহূর্তে গুরুদেবের কিছু স্মৃতি আমার সাথে রইল I told Krishna I was very angry. I said, thank you, Krishna. At least I have some last memory of my divine master. Hare Krishna. Thank you, Hare Krishna. Hare Bol, Hare Krishna. Thank you, Hare Krishna. Baladev Vidyabhushan Prabhu. Now I will request His Grace Sujitendra Prabhu speaks. Uni amra dhonnobad janacchi. Fear anything else. গুরু মহারাজ এইবার যখন আমেরিকায় যাবেন দিস টাইম ওয়েন গুরু মহারাজ ওয়াজ ট্রাভেলিং টু আমেরিকা ফাইভ ডেজ অফ মাই ডিভাইন মাস্টার প্রিয় অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু তে ভুলে গেছেন দ্যাট ড্রেস ওয়াজ ফরগটেন বাই দ্যাট ব্রহ্মচারী উনি আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের ট্রান্সলেটর ট্রান্সেন্ডেন্টাল ট্রান্সলেটর উনি ওনার উনি দীর্ঘদিন
দীর্ঘদিন ধরে আজকে বিগত দিন ধরে গুরু মহারাজের বিষয় গুরু মহারাজের গুরু ভ্রাতাগণ ইসকন লিডার্স আমাদের আচার্যবৃন্দ এবং আমাদের সিনিয়র বৈষ্ণবদের সমস্ত উপলব্ধি উনি বঙ্গানুবাদ করছেন বা ইজ ট্রান্সলেটিং ইনটু ইংলিশ এখন তিনি স্বয়ং শ্রীল গুরু মহারাজের স্মরণ করবেন नमोम विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्तिचारु स्वामिनिति नवेने शुद्धचेत सुप्रणेत वाग्मिनं च रसाप्लुतं प्रभुपाद गतप्राण नौमि भक्तिचारु पदं नमोम विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते जयपताका स्वामिनिति नवेने नमाचार्य पादाय निताय कृपाप्रदायिने गौरकथाधामदाय नगरग्रामतरिणे नमोम विष्णुपदाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिनिति नामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे मुखम करोति वाचालं पंगुं लंघयते गिरिं यत्कृपा तमहं वंदे श्रीगुरुं दिनतारिणं परमानंद माधवं श्रीचैतन्य ईश्वरं हरे कृष्ण श्रद्धेय परम पूज्य श्रील भक्तिचारु स्वामी महाराज मदीय परमाराध्य श्री गुरुपाद पद्म श्री श्रीमत् श्रील जयपताक स्वामी गुरु महाराज अखिल विश्व कृष्ण भावनामृत प्रतिष्ठाता विश्व वैष्णव राजसवार अभिसंवादित सम्राट कृष्ण कृपा श्रीमूर्ति श्रील अभय चरणारविंद भक्ति वेदांत स्वामी प्रभुपाद अनलाइने उपस्थित समस्त गुरुवर्ग त्रिदंडी सन्यासीगण এখানে উপস্থিত শ্রোতা মণ্ডলী বরেণ্য বৈষ্ণব সমাজ মাতৃমণ্ডলী সর্বাগ্রে সকলের শ্রীচরণে আমার যথাযোগ্য প্রণাম গ্রহণ করবেন আমাকে কৃপা আশীর্বাদ করবেন যাতে শ্রীল প্রভুপাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভস্বরূপ যিনি বিনম্রতা আতিথেয়তার মূর্ত বিগ্রহস্বরূপ যিনি আমার গুরুদেবের অতি প্রিয় অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু তার কনিষ্ঠ ভ্রাতাতুল্য শ্রীল প্রভুপাদের দর্শন উপস্থাপনায় যিনি ছিলেন মহাপরাক্রমশালী বীর বিক্রমী যোদ্ধা অথচ আপামর সমস্ত ইস্কন তথা বৈষ্ণব ভক্তকুলের প্রতি যিনি ছিলেন করুণার মূর্ত বিগ্রহ সেই পরম শ্রদ্ধেয় শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের অপ্রকট লীলা স্মরণ মহোৎসবে তার কিছু অপ্রাকৃত গুণমহিমা বর্ণনা করে নিজের কলুষিত হৃদয় শুদ্ধিকরণ ও তার কৃপা লাভ করতে পারি এই কৃপা আপনাদের সকলের কাছে প্রার্থনা করছি আমরা শ্রীল লোকনাথ মহারাজের থেকে শুনলাম কিভাবে শ্রীল প্রভুপাদ যখন মর্ত্যলীলা সংবরণের ইচ্ছা প্রকাশ করেন তখন তিনি সর্বপ্রথমে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজকে তার মনের কথা খুলে বলেন আবার শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেছেন যে তিনি শ্রীল ভক্তিচারু স্বামী মহারাজের আমেরিকা গমনের পূর্বের ভিডিওটি দেখেছেন তখনই তার মনে হতে লাগলো সেই ভিডিওতে তিনি যেন এক্সট্যাটিক বা কৃষ্ণ প্রেমাবিষ্ট এবং যেভাবে তিনি আনন্দে যাত্রা করলেন আমেরিকাতে এই ভয়ঙ্কর পরিবেশে এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন তবে কি শ্রীল প্রভুপাদ তাকে ডাকছেন যাই হোক এই জন্যই আমরা সকলে আজ এখানে উপস্থিত আজ প্রভুপাদের তিরোধানকালে তিনি বৃন্দাবনে ফিরে গেলেন আর শ্রীল প্রভুপাদের অন্তরঙ্গ একনিষ্ঠ তার মনোভীষ্ট পূরণকারী তার সচিব তার পার্সোনাল সার্ভেন্ট ব্যক্তিগত সেবককে মর্ত্যলীলা সংবরণকালে তিনি তাকে কেন আমেরিকা যাত্রা করার অনুপ্রেরণা দিলেন এর একমাত্র উত্তর হলো শ্রীল প্রভুপাদের এই একনিষ্ঠ অনুচরগণ প্রত্যেকেই ব্রহ্মাণ্ড তারিতে শক্তি ধরে জনে জনে কারণ তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম যেখানে এই ধরনের মহাভাগবতগণ অপ্রকট লীলা করুন না কেন সেই স্থান বৃন্দাবনে রূপান্তরিত হবেই এতে কোনো সন্দেহ নাই তাই যদি বলা হয় ফ্লোরিডা প্রদেশ আজি হইল বৃন্দাবন ভক্তিচারু স্বামী যথা কৈলা তিরোধান
তাতে কোনো প্রকার অত্যুক্তি হবে না। আমরা যারা গৌড়ীয় বা বাঙালি বৈষ্ণব, আমাদের কাছে নবদ্বীপ, ব্রজমণ্ডল, জগন্নাথপুরী ইত্যাদি স্থানগুলি পরম আদরণীয় হলেও শ্রীল প্রভুপাদের একনিষ্ঠ সেবক শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, তার গুরুদেবের প্রচার ক্ষেত্র আমেরিকাকে তিনি বৃন্দাবন থেকে সম্পূর্ণ অভিন্ন দর্শন করেছেন, তাই সেখানেই তিনি শ্রীল প্রভুপাদের নিত্য সেবায় পুনর্মিলিত হলেন। এইভাবে ডিল্যান্ড, অরল্যান্ডো শহর, যেখানে যেখানে বিশ্ববিখ্যাত ডিজনিল্যান্ড অবস্থিত, তা এক মহা তীর্থে পরিণত হলো। এবং যারাই সেখানে যাবেন ভ্রমণ বিলাসের জন্য বা যে কোনো কারণে, নিঃসন্দেহে ভগবান সেই সকল জীবের হৃদয়ে ভক্তি স্বীকৃতি দান করে তাদেরকে শ্রীমান মহাপ্রভুর শ্রীচরণে আশ্রয়ের বাড়তি সুবিধা প্রদান করবেন। তার শিষ্যবৃন্দ, বিশেষভাবে তার অফিসের ভক্তগণের প্রতি আমার বিনম্র নিবেদন, দয়া করে তার লেগেসি বা তার কৃষ্টি বা তার ধারা ও তার অতিমর্ত লীলাবলী আপনারা লেখালেখির মাধ্যমে, এখানে আপনারা সকলেই অধিক সময় চাইছেন, অতএব আপনারা সকলেই আজকালকার দিনের বৈদ্যুতিনের মাধ্যমে, অডিও ভিডিওর মাধ্যমে ও অন্যান্য আধুনিক সংরক্ষণ শৈলীর মাধ্যমে যথাশীঘ্র সম্ভব রেকর্ড করার কাজ শুরু করুন। ভক্তদের প্রসাদ দ্বারা আপ্যায়ন করা ছিল গুরু মহারাজের অত্যন্ত প্রিয় লীলাবিলাস। তিনি কি কি খেতে ভালোবাসতেন, কেমনভাবে তা রান্না করা হতো, কোন কোন পদ তিনি কাদেরকে খাওয়াতেন, সেই সব বিষয় আপনারা এখন বিস্তারিতভাবে এখন থেকেই লিখতে শুরু করুন, যাতে ইস্কনের এই পরম সম্পদ ছিল ভক্তিচারু স্বামী গুরু মহারাজের প্রচার শৈলী, রন্ধন শৈলী, ভোজন শৈলী, পরিবেশন শৈলী যুগ যুগ ধরে ইস্কন তথা সমস্ত জগৎকে সমৃদ্ধ করতে পারে। শেষে একটি কথা বলবো, যেমন বলা হয় রঘুকুল রীতি সদা চলি আই, প্রাণ যাই পর বচন না যাই, ঠিক তেমনি ভাবে গুরুদেবের আদেশ পালন করে, গুরুদেবের আদেশ হৃদয়ে শিরোধার্য করে আপনারাও সকলেই জানবেন যে ইস্কন রীতি ভক্তিচারু স্বামী মহারাজ যেভাবে প্রচলন করে গেছেন সেইভাবে ইস্কন রীতি সদা চলি আই, প্রাণ যায় পর ইহাসে না যাই। আমরা কোনোদিন, যতদিন প্রাণ থাকবে ততদিন আমরা ইস্কন থেকে কোনোদিন যাব না, এই শপথ আমরা সকলেই ভক্তিচারু স্বামী গুরু মহারাজের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমরা সকলেই এই শপথ গ্রহণ করি যে গুরু মহারাজ বা আমাদের পরম শ্রদ্ধেয় গুরুবর্গ, আপনি যা চেয়েছিলেন সেই মতো আমরা কোনোদিন আপনাদের সমৃদ্ধ বা আপনাদের কষ্ট করে গড়ে তোলা, আপনারা সমস্ত গুরু ভাই মিলে কষ্ট করে যে গুরু, যে আপনাদের গুরুদেবের সংস্থা, যে আপনাদের গুরুদেবের প্রতিষ্ঠান আপনারা গড়ে তুলে গেছেন, তা ছেড়ে আমরা আজীবন কোনোদিন যাব না। আপনারা যতদূর এগিয়ে রেখেছেন আমরা তার থেকে আরো আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের আপ্রাণ প্রচেষ্টা আজীবন ধরে করে যাব। এবং শ্রীল প্রভুপাদের এই সমৃদ্ধি আমরা আমরা যেভাবে, আপনারা যেভাবে একসাথে মিলেমিশে কাজ করেছেন, আমরা অনেক গুরুদেবের শিষ্য হয়েও আমরাও সেইভাবে কাজ করে যাব, সেই পূর্ণ আশীর্বাদ আপনি দুহাত ভরে আমাদের উপর বর্ষণ করুন। আমরা আপনার কাছ থেকে এই আশীর্বাদ আমরা সকলেই ভিক্ষা করছি। তাছাড়া আমরা আরো দুই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যখন আমি ছোটবেলায় সর্বপ্রথম আমার যখন গুরু মহারাজের সাথে দেখা হয় তখন আমার বয়স 10 বা 11 বছর বয়স। আমার মনে আছে আমাদের মাস্টারমশাই আত্মতত্ত্ব প্রভুর সাথে আমরা কলকাতায় যেতাম এবং কলকাতাতে আমাদের কাজ ছিল প্রশ্ন উত্তর পর্ব সেখানে সামলানো। তো আমরা ছোট ছোট বাচ্চা, আমরা সেখানে প্রশ্ন উত্তর করতাম আর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতাম, এবং মাঝে মাঝে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সেখানে আসতেন, এসে তিনি ভক্তদের এবং স্থানীয় দর্শনার্থীদেরকে কলকাতা রথযাত্রার প্যান্ডেল প্রোগ্রামে তিনি প্রশ্নের উত্তর দিতেন। তারপর মনে পড়ে ছিল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ একবার আমাদের গুরুকুল ছেলেদেরকে ডেকেছিলেন কলকাতার ফুলবাগানে চৈতন্য দাস প্রভুর বাড়ি যখন উদ্বোধন হয়, সেই উদ্বোধন অনুষ্ঠানে আমাদেরকে যোগ্য করার জন্য ডেকেছিলেন। আমার মনে পড়ে গুরু মহারাজ নিজে রান্না করেছিলেন এবং নিজে আমাদেরকে পরিবেশন করে প্রসাদ পাইয়েছিলেন। তো আমি অনুরোধ করব সেই সমস্ত প্রসাদ শৈলী যেন আপনারা ধরে রাখেন, সেই সমস্ত প্রসাদ শৈলী যেন আপনারা
ভক্তদেরকে শিক্ষার ব্যবস্থা করেন, সেগুলি গ্রন্থ রূপে রূপান্তরিত হয়। তো আমার এখনো মনে পড়ে, তো আমার মনে আছে আজকে যখন নয়নানন্দ প্রভু কথা বলছেন তখন আমার মনে পড়লো যে গোলকনাথ প্রভু গুরু মহারাজে ভক্তি চারুস্বামী গুরু মহারাজের প্রথম সেবক ছিলেন। তো আমি আজ ভাবছিলাম হয়তো গোলকনাথ প্রভু হয়তো যখন গুরু মহারাজ যখন গোলকধামে পৌঁছেছেন হয়তো তিনি হয়তো এসে গুরু মহারাজকে হয়তো সম্বর্ধনা দিয়েছেন কৃষ্ণেও এবং অন্যান্যদের সাথে। যাই হোক, গুরু মহারাজ শ্রী শ্রীমদ ভক্তি চারুস্বামী গুরু মহারাজ আজ কয়েকটা দিন ধরে আপনাকে আমার কণ্ঠস্বর বারংবার শুনতে হয়েছে, আমার এই কর্কশ কণ্ঠস্বর শুনতে হয়েছে। আপনি হয়তো মাঝে মাঝে বিরক্ত বোধ করেছেন কারণ আমি মাঝে মাঝে অনুবাদের শব্দ খুঁজে পাইনি। যাই হোক, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার কাছে এই প্রার্থনা করছি যেন আজীবন ভক্তদের এইভাবে অল্পভাবে আমি ভক্তদের সেবা করে যেতে পারি এবং এইভাবে আপনার আশীর্বাদ আশা করতে পারি। হরে কৃষ্ণ, জয় শ্রী শ্রীমদ ভক্তি চারুস্বামী গুরু মহারাজ কি জয়। হরি বল। অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বৈষ্ণব শ্রীপাদ সুজিতেন্দ্র প্রভুর শ্রীচরণে। আমি আপনাদের থেকে আর 10 মিনিট চাইব, 5 মিনিট বলবেন বিষ্ণুজন প্রভু এবং 5 মিনিট বলবেন বাণীনাথ প্রভু। আমি অনেকের মনে কষ্ট দিয়ে অনেককে বলতে দিতে পারিনি কারণ আমি ভগবান কৃষ্ণ নয়, আমি আমার গুরু মহারাজের একজন অতি নগণ্য সেবক হওয়ার চেষ্টা করছি, তাই সময়ের ওপরে আমার কোনো নিয়ন্ত্রণ নেই। 7:30টার অনুষ্ঠান, আমরা 8টা পর্যন্ত চাল, 8টাও হবে না, 10 মিনিট মানে 8:03। আপনারা আর একটু ধৈর্য ধরুন, 5 মিনিট শ্রীপাদ বিষ্ণুজন প্রভু বলবেন, তারপরে 5 মিনিট শ্রীপাদ বাণীনাথ প্রভু বলবেন। যারা বলতে পারলেন না, যারা ইচ্ছুক, আমরা সময় দেব, ঠিক আপনাদের মুখে আমরা শ্রী গুরু মহারাজের স্মরণ উৎসবের স্মরণীয় ঘটনাগুলো শ্রবণ করার ইচ্ছা থাকলো। হরে কৃষ্ণ বিষ্ণুজন প্রভু। হরে কৃষ্ণ। উই অ্যাপোলজাইজ টু এভরিবডি হু ডিড নট গেট টাইম টু নাইট টু স্পিক। উই উইল রিকোয়েস্ট অ্যান্ড উই উইল ট্রাই টু মেক অ্যারেঞ্জমেন্ট সো দ্যাট অল অফ ইউ গেট আ চান্স টু স্পিক অবাউট গুরু মহারাজ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি চারু স্বামিনীতি নামিনে স্নিগ্ধ চেত শুভ্র নেত বাকি নাঞ্চরসপ্রতম প্রভুপাদ গত প্রাণ নমে ভক্তি চারুপদম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাতদশতারিণী বাঞ্ছা কল্পতরু ভাষ্য কৃপা সিন্ধু ভেব চ পতিতানাং পাবনে ভ বৈষ্ণবে ভ নম নম। হরে কৃষ্ণ। আমার গুরু মহারাজের সাথে 2000 থেকে সম্পর্ক, 2000-এ আমার দীক্ষা হয়েছিল গুরু মহারাজের কাছে। হরে কৃষ্ণ। I got the shelter of Guru Maharaj in year 2000. Since then, Guru Maharaj has mercifully kept me by his side. To ami sadharonoto Guru Maharaj er kache jetam na. I would generally not approach Guru Maharaj. To ekdin Guru Maharaj er message kora keu chilo na. One day there was nobody to massage Guru Maharaj. And Baninath Prabhu amar theke onek senior, Guru Maharaj er seva korte 96 theke. Baninath Prabhu is much senior to me. He has been serving Guru Maharaj since 96. To Baninath Prabhu amake dekhe nien. So Baninath Prabhu actually called me. And Baninath Prabhu amake ei Guru Maharaj er shebay jukto korechilen. Baninath Prabhu actually connected me with Guru Maharaj er service. Tarpore shei sujog pelam Guru Maharaj. Ami actually message jantam na kintu amar ektu shokti tokti bhalo chilo shorire. Then actually I got that opportunity. Actually I did not know how to massage Guru Maharaj, but because I was actually strong and sturdy, te tokhon ami Guru Maharaj er ghore prothom probesh korechhilam, te bukta amar dhak dhak korche.
So I was, when I first entered, for the first time I entered Guru Maharaj's room, quarters, my heart was beating strongly. ঢোকার জন্য অনেক চেষ্টা করেছিলাম. I had tried to enter before also. অনেক সার্ভেন্ট আমাকে বের করে দিতেন. So many of the servants, they would actually reject me. তো যাই হোক, গুরু মহারাজ আমাকে সেবার সুযোগ দিয়েছিলেন. তো সেইজন্য গুরু মহারাজ gave me the opportunity to serve. বাণীনাথ প্রভুর মাধ্যমে, তো বাণীনাথ প্রভুকে আজকে আমি সবার সামনে ওনাকে আমি দণ্ডবত প্রণাম করছি. So I offer my respectful prostrated obeisances to বাণীনাথ প্রভু, because of বাণীনাথ প্রভু I could get the personal service of Guru Maharaj. তো গুরু মহারাজ যখন আমি মেসেজ করা শুরু করলাম, তো আমার একটু জানা ছিল না, তখন আমি খুব জোরে জোরে এমন মেসেজ করা শুরু করলাম, গুরু মহারাজ একবারে শুয়েছিলেন, একবারে উঠে গেলেন. So when I first in the beginning started massaging Guru Maharaj, I would massage him so strongly that Guru Maharaj one day he got up, stood up, sat up. Guru Maharaj bolche tumi bosho, ami tomake shikhai, tarpore tumi amake debe. Then Guru Maharaj said, okay, you sit down, I will teach you how to massage, then you massage me. Tokhon ami boshlam, boshe Guru Maharajer matha, hat, pit, buk sob tipe dekhalen. So then I sat down and Guru Maharaj, he pressed my head, pressed my shoulders, pressed my back, pressed my arms, pressed my chest, and he showed me. তখন দুই তিন মিনিটের মতো আমাকে দেখালেন. Then for about 2-3 minutes he showed me how to do it. And তারপরে Guru Maharaj বলছে, ঠিক আছে, আমি এখন শুয়ে পড়ি, তুমি আমাকে দাও. Then Guru Maharaj said, okay, I'll lie down now, you massage me. এই তখন আমি দিলাম Guru Maharajের মতো. তো Guru Maharaj ঘুমিয়ে পড়েছেন, তখন তো আর থ্যাংক ইউ দেননি. তখন বিকালবেলা আবার যখন ফল প্রসাদ নেন, তখন আমাকে খুঁজছিলেন. তো যে ছেলেটা মেসেজ করতে এসেছিল সে এখানে আছে? So then I massaged Guru Maharaj exactly how he showed me, and then while massaging Guru Maharaj fell asleep. When he woke up, then in the afternoon when he took his fruits, at that time he was asking the boy who gave me massage, where did he go, is he here? To Guru Maharaj amake dekhechen tokhon ami gechhilam, to Guru Maharaj amake bollen je tumi 2 minute er moddhe shike gele message. So then when I went back to Guru Maharaj, because Guru Maharaj called me, I went back to Guru Maharaj. Guru Maharaj said, you learned how to massage within 2 minutes. তখন আমি বললাম, গুরু মহারাজ আমি শুনেছিলাম নাকি গুরুদেব যদি কৃপা করে তো যার নাকি পা নেই সে নাকি হাঁটতে পারে. তখন গুরু মহারাজ বলছে, হ্যাঁ, তাহলে গুরুদেবের কৃপা তুমি নিতে শিখেছ. সো দেন আই টল গুরু মহারাজ দ্যাট, গুরু মহারাজ, আই হ্যাভ হার্ড দ্যাট ইফ সামবডি ডাজ নট হ্যাভ লেগস বাট ইফ দ্য স্পিরিচুয়াল মাস্টার উইল বিস্টো মার্সি আপন হিম হি উইল বি এবল টু ওয়াক. সো দেন গুরু মহারাজ সেড, ইয়েস, ইউ হ্যাভ লার্নড হাউ টু রিসিভ দ্য মার্সি অফ গুরু. তখন গুরু মহারাজ আমাকে সব সময় ডাকেন. তো ডাকতে তখন গুরু মহারাজ আমাকে চয়েস করলেন যে তুমি আমার সাথে ট্রাভেলিং করো. সো দেন গুরু মহারাজ উড অলওয়েজ কল মি টু মাসাজ হিম অ্যান্ড দেন ইয়াস হি কল মি দেন হি আস্কড মি টু ট্রাভেল উইথ হিম. তো তখন আমি গুরু মহারাজের সাথে ট্রাভেলিং শুরু করলাম, পুরো ইন্ডিয়া বাইরেও গেলাম. তখন আমি গুরু মহারাজের একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলতে চাইবো আজকে. সো দেন আই স্টার্টেড ট্রাভেলিং উইথ গুরু মহারাজ থ্রু আউট ইন্ডিয়া অ্যান্ড দেন অল ওভার দ্য ওয়ার্ল্ড. দেন সো আই উইল টেল ইউ ওয়ান এক্সাম্পল অফ গুরু মহারাজ. অ্যাজ আই ট্রাভেল উইথ হিম আই স ওয়ান এক্সাম্পল অফ হিম. তো ব্যক্তিগতভাবে গুরু মহারাজের সাথে অনেক কিছু হলেও আজকে আমি সেটা বলতে চাই না. আমি চাই গুরু মহারাজ এই বৈষ্ণব জগতে আমাদেরকে কি দেখিয়ে গেলেন, কি অনুসরণ করা উচিত. ইভেন দো আই হ্যাভ সো মেনি পার্সোনাল অ্যানেকডটস, আই উইল রিলেট টু ইউ সামথিং দ্যাট হোয়াট গুরু মহারাজ লেফট ফর দি বৈষ্ণব ওয়ার্ল্ড, ফর দিস ওয়ার্ল্ড. তো আমি দেখতাম গুরু মহারাজ যখন ট্রাভেলিং করতাম, তখন ইসকনের জন্য, ইসকনকে ধরে রাখার জন্য, ইসকনের ভক্তদের ধরে রাখার জন্য গুরু মহারাজ ফোনে কিংবা কোনো মন্দিরে যদি কোনো সমস্যা হয়, গুরু মহারাজ অন্য জায়গার প্রোগ্রাম ক্যান্সেল করে আগে যেখানে কোনো মন্দিরে যে সমস্যা হয় সেখানে চলে গেছি. আমি নিজেও গেছি গুরু মহারাজের সাথে. সো আই ওয়ুড নোটিস দ্যাট গুরু মহারাজ ইন অর্ডার টু হোল্ড অন টু দ্য ডিভোটিস অফ ইসকন, ইন অর্ডার টু
solve the problems of the ISKCON devotees, and in order to see that they do not leave ISKCON, Guru Maharaj would cancel, if he had some programs, he would cancel those programs and he would go to meet up with those devotees to preach to them, to encourage them. I would sometimes travel with Guru Maharaj in such, to such programs. তো গুরু মহারাজ অ্যাকচুয়ালি ইসকনকে ধরে রাখার জন্য আর ইসকনের ভক্তদেরকে এত ভালোবাসতেন, কোনো ভক্ত যেন ইসকন থেকে চলে না যান তার জন্য গুরু মহারাজ প্রচুর পরিশ্রম দিয়েছেন ইসকনে। অ্যাকচুয়ালি গুরু মহারাজ গেভ আ লট অফ লেবর, হিউজ অ্যামাউন্টস অফ লেবর ইন অর্ডার টু হোল্ড অন টু ইসকন অ্যান্ড ইন অর্ডার টু হোল্ড অন টু দ্য পিপল অফ ইসকন, দ্য ডিভোটিস অফ ইসকন হু কমপ্রাইজ ইসকন। টেম্পল প্রেসিডেন্টদেরকে বলতেন যে ভক্ত বানানোটা বড় কথা নয়, ভক্তকে ধরে রাখা হচ্ছে সব থেকে বৈষ্ণবতা প্রকাশ করা দরকার। হি উড টেল দ্য টেম্পল প্রেসিডেন্টস দ্যাট টু মেক ডিভোটিস ইজ নট আ বিগ থিং, বাট টু কিপ দ্য ডিভোটিস, টু মেইনটেইন দ্য ডিভোটিস, দ্যাট ইজ আ বিগ বিগ চ্যালেঞ্জ। তো এরকম করে গুরু মহারাজ সমস্যাগুলো সমাধান করতেন। সো ইন দিস ওয়ে গুরু মহারাজ উড solve their problems. সব সময় গুরু মহারাজ প্রভুপাদ আর জিবিসি, প্রভুপাদ আর জিবিসি কে এত বিশ্বাস করতেন, এত ওদের জন্য, ওদের জন্য গুরু মহারাজের প্রাণ পর্যন্ত তখন দেখে দোয়া শুরু করেছিলেন যখন গুরু মহারাজ ট্রাভেলিং করছিলেন। সো গুরু মহারাজ হি লাভড দ্য জিবিসি অ্যান্ড হিজ লাভড দি প্রভুপাদ সো মাচ দ্যাট ফর দেম he was ready to give his life and he started, and for them he started his traveling preaching. To jeno ajke amra guru maharajer shikha dekhte pacchi. So therefore today we are able to see from guru maharaj's teachings ajke iskoner jonno, iskon ke ekotrito rakhar jonno, dhore rakhar jonno guru maharaj ujjain theke ei rokom paristhitite je bhabe prochare gelen. Guru Maharaj, in order to maintain the unity of ISKCON, in order to hold on to ISKCON in one piece, Guru Maharaj, the way he traveled from Ujjaini to America within this dangerous period of time. কারণ ওখানে কিছু ভক্ত ছিল গুরু মহারাজের অত্যন্ত প্রাণের, তো তারা ওখানে প্রচুর কষ্ট পাচ্ছিল। তো গুরু মহারাজ বলছিলেন যে কি আমি কি বৃন্দাবনে গিয়ে বসে থাকবো, ভক্তরা ওখানে নরকের জায়গায় আছে, তো এই সময় আমাকে নরকে যাওয়া উচিত, যদি প্রচার করতে হয় তাহলে নরকে গিয়ে প্রচার করব। সো গুরু মহারাজ ওয়াজ সেইং বিকজ হি হ্যাড সাম ডিভোটিস দেয়ার ইন আমেরিকা হু আর প্রিচিং অ্যান্ড দে ওয়ার ইন ডিফিকাল্টি, সো গুরু মহারাজ ওয়াজ সেইং আই হ্যাভ ডিভোটিস হু আর সিটিং ইন হেল অ্যান্ড সো ওয়াই শুড আই সিট হিয়ার ইন বৃন্দাবন, ওয়াই শুড আই সিট হিয়ার, আই উইল গো, ইফ আই হ্যাভ টু গো ফর প্রিচিং আই হ্যাভ টু গো টু হেল, আই উইল গো টু হেল। তো গুরু মহারাজ এরকম করে গেলেন, তো গেলেন ইসকনের জন্য, ইসকনের জন্য পার্সোনাল, ওনার নিজের জন্য ব্যক্তিগতভাবে করেননি, চলে গেলেন জগৎ ছেড়ে তবু কিছু করেননি, এমনকি কোনো ওনার যে এই যে বডি, বডিটাও প্রভুপাদ কিংবা জিবিসিকে অর্পণ করে দিলেন। একইভাবে মহারাজ কিভাবে অর্পণ করলেন আজকে দেখুন, কোনো যদি ব্যক্তিগত কোনো মন্দিরে গুরু মহারাজ যদি দেহ রাখতেন, কোনো ব্যক্তিগত ভক্তের বাড়িতে যদি দেহতে রাখতেন, তার একটু অহংকার হতো যে আমার এখানে হয়েছে, মন্দিরে হয়েছে, কিন্তু এমন একটা জায়গায় দিলেন যে জিবিসি আর প্রভুপাদ ছাড়া কেউ ওনাকে কিছু করতে পারবে না, কথা গেলেন পুরো চলে গেলেন হসপিটালে, হসপিটালে উনি দেহ রাখলেন, পুরো জিবিসিকে আর ইসকনকে ওনার এই সশরীর পর্যন্ত অর্পণ করে দিলেন। জাস্ট সি দ্যাট গুরু মহারাজ ইভেন ইজ লাস্ট little property that he had, his mortal frame, his mortal body, that too he has dedicated it to ISKCON and Srila Prabhupada. If he had left his body in some particular temple, in some particular devotee's house, then they would consider that, oh, there is some, they would feel some sort of worthiness or feel some sort of pride. But Guru Maharaj did not even do that. He left his body in a hospital and he left ISKCON and Prabhupada and the GBC to be the only heir to his mortal frame also. তো এই জন্য আমরা এখান থেকে আমি একটু অনুভব করছিলাম যে গুরু মহারাজ যে রাস্তা দেখে গেলেন যে জিবিসি ইসকন কে এত বিশ্বাস করা উচিত,
যে যা করবে ইসকনের প্রতি ভরসা করে এখন গুরু মহারাজ প্রায় বলতেন যে আমি চলে গেলেও তোমাদের ইসকন থাকবে, প্রভুপাদ থাকবে সবসময়, জিবিসি থাকবে, এদের ভরসায় তোমরা সবসময় ইসকনে থাকবে, এরা সব কিছু তোমাদের বহন করবে। সো আই সি দ্যাট গুরু মহারাজ হি লেফট দিস ওয়ার্ল্ড বাট স্টিল হি হ্যাড সো মাচ ফেইথ ইন দ্য জিবিসি, হি হ্যাড সো মাচ ফেইথ ইন শ্রীল প্রভুপাদ দ্যাট হি উড অলওয়েজ সে দ্যাট ইসকন ইজ দেয়ার, ইউ প্লিজ টেক শেল্টার অফ ইসকন, ইউ টেক শেল্টার অফ প্রভুপাদ, দে উইল লুক আফটার ইউ, দে উইল লুক আফটার অল ইউর ডিভোশনাল নেসেসিটিস। আজকে গুরু মহারাজকে জিবিসি ইসকন দেখছেন, যদি ব্যক্তিগত হতো মনে হচ্ছে এই সিচুয়েশনে আমরা কিছু করতে পারতাম না, কিন্তু ওনার এত বিশ্বাস ইসকনের প্রতি, জিবিসির প্রতি, প্রভুপাদের প্রতি, তার জন্য আজকে জিবিসি ইসকন সব মিলে তার সব কিছু ব্যবস্থা করছেন, যে বিশ্বাস না থাকলে এই ব্যবস্থাটা হতো না। সো টুডে বিকজ গুরু মহারাজ হ্যাড ফার্ম ফেইথ ইন ইসকন, দেয়ারফর ইউ সি এনি পার্সোনাল ডিভোটিস দে উড নট বি এবল টু মেক অল দিস অ্যারেঞ্জমেন্টস, অর ইন্ডিভিজুয়ালি উই উড নট বি এবল টু মেক দিস অ্যারেঞ্জমেন্টস, বাট বিকজ গুরু মহারাজ হি ডিপেন্ডেড অন ইসকন, জাস্ট সি that ISKCON has taken full responsibility and this huge celebration that is going on throughout the entire ISKCON world, this is all because Guru Maharaj had such firm faith and Guru Maharaj completely and fully depended on ISKCON. Terukom amaderu ISKCON er proti amaderke bhorsha rakhte hobe, GBC achen, authority achen, ISKCON achen, Prabhupada achen, এইরকম এই শিক্ষাটা নিয়ে যেন আমরা ইসকনে থাকি, তো নিশ্চয়ই আমাদেরকে ভগবান ওনাদের মাধ্যমে আমাদেরকে সব কিছু ব্যবস্থা করবেন। সো ইন আ সিমিলার ম্যানার উই অলসো হ্যাভ টু হ্যাভ দ্যাট সেম ফেইথ দ্যাট ইসকন, ইসকনস অথরিটিস, দ্য ডিভোটিস, শ্রীল প্রভুপাদ অ্যান্ড ইসকনস ম্যানেজার্স, দে উইল টেক কেয়ার অফ আস অ্যান্ড দে উইল টেক কেয়ার অফ অল অফ আওয়ার নেসেসিটিস অ্যান্ড উই শুড হ্যাভ দিস ফেইথ, and in this way if we have the faith we will be able to please guru maharaj. So amader rokhibe krishna bishwasho palon amaderke thakte hobe, we must remain united in ISKCON and we must have firm faith that krishna will give us complete protection, we must have this complete conviction. Hare krishna, ami ekhane somapto korchi. নমং বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনীতি নামিনে স্নিগ্ধচিত শুভ্রনেত বাক্রীনাঞ্চ রসপ্রতম প্রভুপাদগত প্রাণ নমে ভক্তিচারু পদম। হরে কৃষ্ণ। বাণীনাথ প্রভু 3 মিনিট বলবেন, আমরা সবাই আশা করছি একটু বলবেন। আসলে প্রকৃতপক্ষে এই যে দুজন শেষ বক্তাকে দেওয়া হলো, এদের ঘন্টার পর ঘন্টা বলতে দেওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক ঘন্টার পর বলবে। বাণীনাথ প্রভু, দেয়ার ওয়াজ এন ইনস্ট্রাকশন ফ্রম সুজিতেন্দ্রীয় প্রভু, আপনাকে সমস্ত লিপিবদ্ধ করতে হবে গুরুমজের রন্ধন প্রণালী, এটা আপনার সেবা। জগদ্ধাত্রী প্রভু বলছেন যে কোন একজন বক্তা একটি উপদেশ দিয়েছেন যে বাণীনাথ প্রভু আপনাকে গুরু মহারাজের বিষয়ে যা কিছু আপনার স্মৃতিপটে আছে সব ইমিডিয়েটলি আপনাকে যত শীঘ্র সম্ভব আপনি সেগুলি সব লিপিবদ্ধ বা সেগুলি বাণীবদ্ধ বা সেগুলি রেকর্ড করা শুরু করবেন। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনীতি নামিনে স্নিগ্ধচিত সুপ্রণীত বাংমিনং চরসাপ্লুতম প্রভুপাদগত প্রাণং নমি ভক্তিচারু পদম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণবেষ্টায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্মিশেষ শূন্যবাদি পাশ্চাত্য দেশদারিণে। হরে কৃষ্ণ। তো আমি নিজেকে জানি না, আমি অত্যন্ত নগণ্য, তো নিজেকে গুরু মহারাজ
মায়াপুরে আমি আসার প্রথম থেকেই একবার নতুন ভক্ত থেকেই আমি গুরু মহারাজের সেবার সুযোগ পেয়েছি। গুরু মহারাজের অশেষ কৃপা যে উনি আমাকে নতুন ভক্ত থেকেই সেবার সুযোগ দিয়েছিলেন এবং তার মাধ্যম হচ্ছেন শ্রীপাদ জগদ্ধাত্রী প্রভু, ওনাকে আমি প্রণাম জানাই প্রথমে। So I offer my respectful obeisances.